ছোট সাত মহল বাড়ির সাত তলার উপরে সোনার আয়না সামনে রেখে সোনার কাকুয়ে চুল চিরে সোনার কাঁটা সোনার দড়ি দিয়ে খোপা বেঁধে সোনার চেয়ারিতে সিঁদুর নিয়ে ভুরুর মাঝে টিপ পড়ছেন কাজল লতায় কাজল পেরে চোখের পাতায় কাজল পড়ছেন রাঙা পায়ে আলতা দিচ্ছেন সখীরা ফুলের থালা নিয়ে পানের বাটা নিয়ে রাজ রানী ছোটো রানীর সেবা করছে রাজা সেখানে এলেন স্ফটিকের সিংহাসনে রানীর পাশে বসে বললেন এই নাও রানী মানিকের দেশে মানিকের ঘাট মানিকের বাট সেখান থেকে হাতে চুরি এনেছি সোনার দেশে সোনার ধুলো সোনার বালি সেখান থেকে পায়ের মল এনেছি মুক্তর রাজ্যে মুক্তোর পা মানিকের ঠোঁট দুটি পাখি মুক্তর পারে। দেশের রানী সেই মুক্তর হার গাঁথেন রাতের বেলায় খোঁপায় পড়েন ভোরের বেলা ফেলে দেন রানী তোমার জন্য সেই মুক্তর হার এনেছি রানী এক দেশের রাজার মেয়ে এক সাত সাতক্ষীর সুতো কেটে নিশুতি রাতে ছাদে বসে ছটি মাসে একখানি শাড়ি বোনেন একদিন পরে পুজো করেন ঘরে এসে ছেড়ে দেন রানী আমি সেই রাজার মেয়ের দেশ থেকে সাত জাহাজ সোনা দিয়ে রাজকন্যার হাতে বোনা শাড়ি এনেছি তুমি একবার চেয়ে দেখো পৃথিবী খুঁজে গায়ের গহনা পরনে শাড়ি আনলুম একবার পরে দেখো রানি তখন দু হাতে আট গাছা চুরি পরলেন মানিকের চুরি রানীর হাতে ঢিলে হল হাতের চুরি কাঁধে উঠল রানী তখন দু পায়ে দশ গাছা মল পরলেন রাঙা পায়ে সোনার মল আলগা হল দুপা যেতে দশ কাছা মল সানের উপর খসে পড়ল রানী মুখ ভার করে মুক্তোর হার গলায় পরলেন মুক্তর দেশের মুক্তোর হার রানীর গলায় খাটো হল হার পড়তে গলার মাস কেটে গেল রানী ব্যথা পেলেন সাত পুরু করে শখের শাড়ি অঙ্গে পড়লেন। নীল রেশমের নীল শাড়ি হাতে বহরে কম পড়ল, রানীর চোখে জল এলো তখন মানিনি ছোট রানী আট হাজার মানিকের আট গাছা চুরি খুলে ফেলে নিরেট সোনার দশ গাছা মল পায়ে ঠেলে মুক্তোর মালা শখের শাড়ি ধুলোয় ফেলে বললেন ছাই শাড়ি ছাই এ গহনা কোন পথের কাকর কুড়িয়ে এ চুরি গড়ালে মহারাজ কোন দেশের ধুলো এ মল গড়ালে ছি ছি এ কার বাসি মুক্তোর বাসি হার এ কোন রাজকন্যার পরা শাড়ি দেখলে যে ঘৃণা আসে পড়তে যে লজ্জা হয় নিয়ে যাও মহারাজ এ পড়া শাড়ি পড়া গহনায় আমার কাজ নেই রানী অভিমান করে ঘরে খিল দিলেন আর রাজা মলিন মুখে সাত জাহাজ সোনা দিয়ে কেনা সেই সাধের গহনা শখের শাড়ি নিয়ে রাজসভায় এলেন রাজমন্ত্রী রাজসিংহাসনের এক পাশে রাজ্যের মাঠ ঘাট দোকান পাট সন্ধান করে জাদুকরের দেশের এক বণিকের জাহাজ থেকে কানা করি দিয়ে একটি ছানা কিনে বসে আছেন রাজা এসে বললেন মন্ত্রীবর আশ্চর্য হলুম মাপ দিয়ে ছোট রানীর গায়ের গহনা পরনের শাড়ি আনলুম সে শাড়ি সে গহনা রানীর গায়ে হলো না তখন সেই বনের বানর রাজার পায়ে প্রণাম করে বললে বড় ভাগ্যবতী পুণ্যবতী না হলে দেবকন্যের হাতে বোনা নাককন্যের হাতে গাঁথা মায়া রাজ্যের এ মায়া গহনা মায়া শাড়ি পরতে পায় না মহারাজ রাজভান্ডারে তুলে রাখো যাকে বউ করবে তাকে পরতে দিও বানরের কথায় রাজা অবাক হলেন হাসতে হাসতে মন্ত্রীকে বললেন মন্ত্রী বানরটা বলে কি ছেলেই হলো না বউ আনবো কেমন করে মন্ত্রী তুমি স্যাঁকড়ার দোকানে ছোটো রানীর নতুন গহনা গড়তে দাও গে তাঁতির তাঁতে রানীর শাড়ি বুনতে দাও গে এ গহনা এ শাড়ি রাজভান্ডারে তুলে রাখো যদি বউ ঘরে আনি তাকে পরতে দেবো রাজমন্ত্রী শ্যাকরার দোকানে ছোট রানীর নতুন গহনা গড়াতে গেলেন আর রাজা সেই বাঁদর কোলে বড় রানীর কাছে গেলেন দুঃখিনী বড় রানী জীর্ণ আঁচলে পা মুছিয়ে ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় রাজাকে বসতে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন মহারাজ বসো আমার এই ভাঙা ঘরে ছেঁড়া কাথায় বসো আমার কি আছে তোমায় বসতে দেব হাই মহারাজ কত দিন পরে তুমি এলে আমি এমনই অভাগিনী তোমার জন্য ছেঁড়া কাঁথা পেতে দিলুম রানীর কথায় রাজার চোখে জল এলো ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় বসে বড় রানীর কোলে বাঁদর ছানা দিয়ে বললেন মহারানী তোমার এ ছেঁড়া কাঁথা ভাঙা ঘর ছোট রানীর সোনার সিংহাসন সোনার ঘরের চেয়ে লক্ষ্য গুণে ভালো তোমার এ ভাঙা ঘরে আদর আছে যত্ন আছে দুটো মিষ্টি কথা আছে সেখানে তো তা নেই রানী সাত জাহাজ সোনা দিয়ে গায়ের গহনা পরনের শাড়ি দিয়েছি ছোট রানী পায়ে ঠেলেছে আর কানা করি দিয়ে তোমার বানর এনেছি তুমি আদর করে কোলে নিয়েছো রানী আমি আর তোমায় দুঃখ দেব না এখন বিদায় দাও আমি আবার আসবো রানী কিন্তু দেখো ছোটো রানী যেন জানতে না পারে তোমার কাছে এসেছি শুনলে আর রক্ষে থাকবে না হয় তোমায় নয়তো আমায় বিষ খাওয়াবে